হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল রেইনবো স্টাডি সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককেই স্বাগত। তোমাদেরকে আমি জানিয়েছিলাম গতকালের ক্লাসে কিন্তু আমরা মানে যে হরমোনগুলো বাকি ছিল অর্থাৎ সাইটোকাইনিন হরমোন এগুলো সম্পর্কে কিন্তু ডিটেলসে ক্লাস করেছি। তাহলে মোটামুটি আমরা উদ্ভিদ হরমোন সম্পর্কে একটা ওভারঅল ধারণা জানতে পারলাম। দেখো এই যে অক্সিন, সাইটোকাইনিন, অ্যাড্রিনালিন হরমোন এগুলো সম্পর্কে যে আমরা পড়লাম সবটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেখো যে বিষয়টি আমি তোমাদেরকে জানাতে চাইছি, এই হরমোন শব্দটি সর্বপ্রথম হরমাও থেকে এসছে, এটা তোমরা প্রত্যেকেই জানো। আজকে আমি বলেছিলাম যে উদ্ভিদ হরমোন সম্পর্কে একটু ডিটেলস মানে কোশ্চেন আনসার আলোচনা করে দেবো, তারপর আমরা প্রাণী হরমোনে যাব। দেখো তো সবার প্রথম একটা বিষয় তোমাদেরকে আমি একটু জানাতে চাই, সেটা হচ্ছে কি বলো তো, যে হরমোনের যে অক্সিন হরমোন রয়েছে, জিব্রালিন হরমোন রয়েছে, সাইটোকাইনিন হরমোন রয়েছে, এগুলোর তো এক একটা বিভিন্ন কাজ রয়েছে। যেমন সবার প্রথমে একটু অক্সিন থেকে বলি। অক্সিন কিন্তু কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন সহযোগে গঠিত, তাই তো? প্রত্যেকের নিশ্চয়ই মনে আছে এর রাসায়নিক নাম কি? ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, তাই তো? মনে আছে তো সবার? যাই হোক, এবার অক্সিনের প্রধান কাজ হচ্ছে বৃদ্ধি সহায়ক হিসেবে, সেটা প্রত্যেকের নিশ্চয়ই মনে আছে, খুব ভালোভাবে আমি জানি। এই অক্সিন থেকে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে থাকে, সেটা প্রত্যেকে জানো। অক্সিন কিন্তু ট্রপিক চলন নিয়ন্ত্রণে অন্যতম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আমরা কি বললাম? জিব্রালিন হরমোন। জিব্রালিন হরমোন কিন্তু উদ্ভিদের বৃদ্ধি সহায়ক এক প্রকার হরমোনের মতোই কাজ করে, তাই তো? এই জিব্রালিন হরমোন থেকেও কিন্তু আমরা গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার আলোচনা করেছিলাম। এবং সর্বশেষ আলোচনা করলাম আমরা সাইটোকাইনিন, যার আরেক নাম হচ্ছে কাইনিন, যা হচ্ছে নারকেলের তরল শস্যে বা ভ্রূণমুকুলের যে আবরণী থাকে সেখানে আমরা পেতে পারি। সুতরাং এই যে সাইটোকাইনিন সম্পর্কে আমরা যে জানলাম এত কিছু উদ্ভিদ হরমোন থেকে, কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তিনটে এই হরমোন, যেগুলো আমি ডিটেলসে ক্লাস করিয়ে দিয়েছি। বেশ, আজকে আমরা জানবো প্রাণী হরমোন সম্পর্কে। দেখো, প্রাণী হরমোন পড়ার পূর্বে আমাদেরকে কিছু গ্রন্থি সম্পর্কে পড়তে হবে। একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, একটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, একটা হচ্ছে মিক্সড গ্রন্থি বা মিশ্র গ্রন্থি। কোনটা আমরা কাকে বলতে পারি? সবার প্রথমে ধরো অন্তঃক্ষরা গ্রন্থি বলি। অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে? যে সমস্ত গ্রন্থির ক্ষরণ গ্রন্থির বাইরে না এসে গ্রন্থির মধ্যে সীমাবদ্ধ থাকে, তাকে আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বলি। বেশ, এবার এই অন্তঃক্ষরা গ্রন্থির নিশ্চয়ই নাম রয়েছে, সেটা আমাদেরকে পড়তে হবে। যে অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে মূলত পড়বে থাইরয়েড আর পিটুইটারি। তাহলে কি বুঝলাম? অন্তঃক্ষরা গ্রন্থি যেসব গ্রন্থির ক্ষরণ গ্রন্থির বাইরে আসে না, তাকে আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বলি। যেমন থাইরয়েড, পিটুইটারি। বোঝাতে পারলাম? বেশ, এরপর জানবো বহিঃক্ষরা গ্রন্থি। এটা মুছে দিচ্ছি কিন্তু। তাহলে যেসব গ্রন্থির ক্ষরণ নালীদের গ্রন্থির বাইরে আসে তাদেরকে বহিঃক্ষরা গ্রন্থি বলে, বা সনাল গ্রন্থি, যকৃৎ, লালা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি যেসব গ্রন্থির ক্ষরণ গ্রন্থির বাইরে আসে তাকে বহিঃক্ষরা গ্রন্থি বলা হয়। যেমন ধরো যকৃৎ নিঃসৃত যে হরমোনগুলো আমাদেরকে পড়তে হবে, বেশ, সেইগুলো কিন্তু এই বহিঃক্ষরা গ্রন্থি নিঃসৃত। এছাড়া লালা গ্রন্থি রয়েছে, যে সমস্ত গ্রন্থির ক্ষরণ অর্থাৎ হরমোনগুলো বাইরে চলে আসে তাদেরকে আমরা বহিঃক্ষরা গ্রন্থি বলি। এবার মিক্সড গ্রন্থি কাকে বলে? বা মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি কাকে বলে? যে সমস্ত গ্রন্থির ক্ষরণ অন্তঃক্ষরা ও বহিঃক্ষরার সমন্বয়ে গঠিত তাদেরকে আমরা মিক্সড গ্রন্থি বা মিশ্র গ্রন্থি বলতে পারি। এই মিশ্র গ্রন্থির মধ্যে মূলত পড়ে কি কি বলতো? অগ্নাশয় পড়ে, শুক্রাশয় পড়ে। যেসব গ্রন্থি অন্তঃক্ষরা ও বহিঃক্ষরার সমন্বয়ে গঠিত তাকে মিশ্র গ্রন্থি বলে।
মিশ্র গ্রন্থি বলে, যেমন অগ্নাশয়, বেশ শুক্রাশয় রয়েছে, এগুলো হচ্ছে বহিঃকরা গ্রন্থি মানে মিশ্র গ্রন্থির অন্যতম এক উদাহরণ। দেখো তাহলে এই গ্রন্থিগুলো পড়লে তোমরা প্রত্যেকে বুঝতে পারবে যে কোন গ্রন্থি নিঃসৃত কী কী হরমোন আমাদেরকে পড়তে হবে। তাহলে আমি কিন্তু পরবর্তী দিনে কিন্তু এগুলো থেকে ডিটেলস ক্লাস করাবো। আজকে যেহেতু এগুলো সম্পর্কে একটু আলোচনা সেরে ফেললাম, আজকে খুব বেসিক একটা ক্লাস তোমাদেরকে দিলাম। দেখো বিশেষ করে এই যে অন্তঃক্ষরা গ্রন্থির যে অবস্থানগুলো সেগুলো একটু জানি আমরা। আচ্ছা, এই যে কয়েকটা মানে অন্তঃক্ষরা গ্রন্থির নাম একটু আমি বলতে চাই, সেগুলো সম্পর্কে থেকে একটু ডিটেলস জানাই তোমাদেরকে। যেমন পিটুইটারি, পিটুইটারি মানে মস্তিষ্কের অগ্রভাগে সেলাটার্সিকা অঞ্চলে অবস্থিত। এবার পিটুইটারি কিন্তু দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে অগ্র পিটুইটারি নিঃসৃত হরমোন, একটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি নিঃসৃত হরমোন। অগ্র পিটুইটারি নিঃসৃত হরমোনের আমি এখানে লিখবো নামগুলো, সেগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু কোশ্চেন এভাবে আসতে পারে যে অগ্র পিটুইটারি নিঃসৃত হরমোনের নাম হলো, 4টে অপশান দিয়ে দিল, তার মধ্যে যেটা সঠিক অ্যান্সার সেটা তো অবশ্যই থাকবে, তাহলে এগুলো কিন্তু পড়তে হবে। অগ্র পিটুইটারি নিঃসৃত হরমোন। দেখো অগ্র পিটুইটারি নিঃসৃত হরমোনের মধ্যে মূলত যে বিষয়গুলো পড়বে সেটা হচ্ছে প্রত্যেকটারই নাম রয়েছে ACTH, STH, TSH, ACTH, TSH, এগুলোর কিন্তু প্রত্যেকটার নাম রয়েছে। নাম কিন্তু আমি এখন বলছি না, যখন এগুলো ডিটেলসে আমি ক্লাস করাবো তখন কিন্তু প্রত্যেকটার নাম আমি এরকমভাবে শর্ট ফর্মে লিখবো, আর ডিটেলসটা পাশে কিন্তু একদম সুন্দরভাবে আমি বোল্ড করে লিখে দেবো, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবার তোমাদেরকে জানাই পশ্চাৎ পিটুইটারি নিঃসৃত হরমোন। পিটুইটারি নিঃসৃত হরমোন, দেখো পশ্চাৎ পিটুইটারি নিঃসৃত হরমোনের মধ্যে মূলত পড়ে অক্সিটোসিন আর এডিএইচ আর অক্সিটোসিন। বোঝাতে পারলাম? তাহলে পিটুইটারি নিঃসৃত হরমোন যদি জানতে চাওয়া হয় তোমরা প্রত্যেকে নিশ্চয়ই উত্তর দিতে পারবে। এবার আরেক প্রকার অন্তঃক্ষরা গ্রন্থির নাম আমি তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে থাইরয়েড। আচ্ছা, এরপরের অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে আমরা পড়বো থাইরয়েড। আচ্ছা, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আমি বারে বারে বলছি। থাইরয়েড হচ্ছে গ্রীভার শেষের দিকে ল্যারিংসের দুপাশে অবস্থিত। এই থাইরয়েড নিঃসৃত হরমোনের মধ্যে মূলত পড়ে থাইরক্সিন, যাকে আমরা T4 দ্বারা চিহ্নিত করতে পারি। মানে থাইরক্সিন T4 দ্বারা আমরা একে ডিগনিফাই করতে পারি। এছাড়াও আরেকটা রয়েছে, যেমন ধরো ক্যালসিটোসিন, এটাও কিন্তু এই থাইরয়েড গ্রন্থি নিঃসৃত এক প্রকার হরমোনের নাম। বেশ, পিটুইটারি নিঃসৃত হরমোনের নাম, থাইরয়েড নিঃসৃত হরমোনের নাম, প্রত্যেকটাই তোমরা জানতে পারলে। এরপরে আরেক প্রকার অন্তঃক্ষরা গ্রন্থি রয়েছে, যেটা ধরো তোমাদেরকে অ্যাড্রিনালিন, এটা বৃক্ষের ওপর অবস্থিত। এই কর্টেক্স অংশন থেকে এই কর্টিকয়েড হরমোন অ্যাড্রিনালিন এবং নন অ্যাড্রিনালিনের সঙ্গে সংযুক্তকরণ থাকে। তাহলে অ্যাড্রিনালিন থেকে কিন্তু অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বোঝার বিষয়। বোঝাতে পারলাম? তাহলে এই যে গ্রন্থিগুলোর ক্ষরণ তোমরা পড়ছো সেগুলো কিন্তু খুব ভালোভাবে মনে রাখা ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে জনন গ্রন্থি, সেটা প্রত্যেকেই জানো শুক্রাশয় আর ডিম্বাশয়। শুক্রাশয় হচ্ছে পুরুষদের দেহগহ্বরের বাইরে স্ক্রোটাম নামক থলির মধ্যে টেস্টোস্টেরন খরিত হয়, আর স্ত্রীদের শনিগহ্বরের জরায়ুর দুপাশে প্রজেস্টেরন আর হচ্ছে ইস্ট্রোজেন নিঃসৃত হয়। তাহলে আমি জনন গ্রন্থি সম্পর্কে একটু বলতে চাই। সেটা হচ্ছে জনন গ্রন্থি মূলত পুরুষদের আর মহিলাদের দিয়ে লক্ষ্য করা যায়। পুরুষদের যে জনন গ্রন্থিটা সেখান থেকে টেস্টোস্টেরন খরিত হয়, সেটা কি স্ক্রোটাম নামক এক প্রকার থলির মধ্যে অবস্থিত থাকে, আর স্ত্রীদের জরায়ু দুপাশে অবস্থিত থাকে, যেখান থেকে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোন খরিত হয়। এগুলো কিন্তু প্রাণী দেহের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ এক প্রকার হরমোন, যেগুলোর অধিক ক্ষরণে কিংবা কম ক্ষরণে বিভিন্ন রোগ লক্ষণ দেখা যেতে পারে। তাহলে আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবে না। আর আমি চেষ্টা করব যেদিন পসিবল হয় অবশ্যই লং ক্লাস তোমাদেরকে দেওয়ার, আর বেশিরভাগ দিন আমি যতটা সম্ভব ক্যালকুলেটিভ ওয়েতে একটু কোশ্চেন অ্যান্সার আলোচনা করার চেষ্টা করব, কারণ শুধুমাত্র গড়ন পড়ানো হতো তাহলে তো বিষয়গুলো তোমাদের মনে থাকবে না।
বেশ, তাহলে দেখা হচ্ছে প্রত্যেকের সঙ্গে আগামী দিনে। আর যখন তোমাদের কথা আমার মনে থাকবে, যখন সম্ভবপর হবে বা পসিবল হবে, আমি অবশ্যই লং ক্লাস দেবো তোমাদেরকে, এই বিষয়ে দুশ্চিন্তা করতে হবে না। কিন্তু পাশাপাশি পড়াশোনাটা করো, আর যতটুকু ক্লাস হচ্ছে মনোযোগ সহকারে সবটা কিন্তু বোঝার চেষ্টা করো। যেমন আজকে কিন্তু আমি সমস্ত গ্রন্থিগুলো সম্পর্কে এতটা সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এগুলো তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশানে, আর চাইলে অবশ্যই বোর্ড থেকে এগুলো নোট ডাউন করতে পারো।